হাই ফ্রেন্ডস, লাইক ইউরস লাইক চ্যানেলের আরো একটা নতুন এপিসোডে আপনাদের সবাইকে আবার স্বাগত। আমি ডাক্তার অভ্রনীল কর। বর্ষাকালে বৃষ্টিতে ভিজে আপনারা অনেকেই কিন্তু জ্বর সর্দি কাশির সমস্যায় ভোগেন। তো এক্ষেত্রে আপনারা কি করতে পারেন? এর জন্য আপনারা বাড়িতে রাখতে পারেন একটি হোমিওপ্যাথিক ওষুধ। সেটি হলো রাস্টক্স 30। যে কোনো হোমিওপ্যাথিক ওষুধের দোকানেই কিন্তু আপনারা এই ওষুধটি পেয়ে যাবেন। বৃষ্টিতে ভেজার পর যদি হঠাৎ করেই দেখেন যে জ্বর এসেছে বা সর্দি কাশি হয়েছে, সেক্ষেত্রে আপনারা এই রাস্টক্স 30 ওষুধটি 2 ফোঁটা করে দিনে 3 থেকে 4 বার যদি 2 থেকে 3 দিন সেবন করেন, তাহলে দেখবেন ধীরে ধীরে আপনার জ্বর বা সর্দি কাশির সমস্যার উপশম হবে। আপনি সকাল, দুপুর, সন্ধে, রাত্রি এইভাবে বা সকাল, দুপুর, সন্ধে এরকমভাবে অর্থাৎ দিনে 3 থেকে 4 বার এই ওষুধটি 2 ফোঁটা করে সেবন করতে পারবেন। তবে এই ওষুধটি খাওয়ার পর 2-3 দিন পরও যদি দেখেন যে আপনার সমস্যার সমাধান হচ্ছে না, তবে সেক্ষেত্রে কিন্তু বলবো অবশ্যই নিকটবর্তী হোমিওপ্যাথিক ডাক্তারবাবুর পরামর্শ নেবেন। তো আজকে আমি আপনাদেরকে বললাম, হঠাৎ করেই যদি বৃষ্টিতে ভেজার পর জ্বর সর্দি কাশি হয়, সেক্ষেত্রে আপনারা কোন ওষুধ সেবন করবেন। আজকের এপিসোডটি আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এই বিষয়ে যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থেকে থাকে, তাহলে আপনারা অবশ্যই স্ক্রিনের ওপর দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে মেসেজ করবেন। আজকের এপিসোডটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন আইকনটিকে প্রেস করুন। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।